সো হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুইন তৃষা। সো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি খুব ভালো আছি। তো দেখো, আমি যেই অবস্থা ছিলাম সেই অবস্থাতে ভিডিও বানাতে লেগে গেছি। তো আমার যখন লাউডলি রিয়েল হেঁচকি এসেছে, তো তখনই আমি ভিডিওটা স্টার্ট করেছি। ওকে, তো রিয়েল হেঁচকির জন্য আমি ভিডিও করছি। আমার যখন হেঁচকিটা স্টার্ট হয়েছে আমি তখনই ভিডিওটা স্টার্ট করেছি, কিন্তু ভীষণ এখন প্রবলেমে আছি, তাও ভিডিওটা স্টার্ট করেছি। ঠিক আছে, কামড়াতে নাই দাদু ভাই, কামড়াবে না, এমনি ফুর্তি করো। কামড়াতে নাই ভাই, কামড়াতে নাই, কামড়াতে নাই দাদু ভাই, কাঁদবে না, কামড়াতে নাই ওই এরকম করতে না। কি হচ্ছে? আর দেখো কেমন আমার ক্যামেরাটার প্রবলেম হচ্ছে, যতবার ঠিক করছি ততবারই প্রবলেম হচ্ছে, কেমন ছ্যাপ ছ্যাপ করছে লাইটটা, ভালো লাগছে না এইভাবে। লাইট হলে কি থোড়ি ভিউজ পাওয়া যায় না, থোড়ি কেউ পাবলিক দেখতে থাকে বলো তো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত আমি আমার ভিডিওটা দিচ্ছি। ঠিক আছে, কারণ আমি ভীষণ রান্না করতেছিলাম, এটা যেটা নানা কাজ করতেছিলাম, বাচ্চা আছে জানো, তো সেই জন্য আমার অনেক প্রবলেমে আমি ভিডিওটা করছি। তাও আমি তোমাদের জন্য আমার যখন রিল হিচকি এসেছে তো আমি ভিডিওটা করেছি। ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। আর যারা আমার চ্যানেল নতুন, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিও। ওকে, টাটা।